হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল বাইক ফিভার। আজকে এসেছি নতুন একটা বাইকের রিভিউ করতে। এটা হচ্ছে TVS APACHE RTR 164V। আজকে এই বাইকটি সম্পর্কে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে বলি বাইকটির লুক সম্পর্কে। বাইকটি একটি কমিউটার সেগমেন্টের বাইক, আর এর সাথে যদি আপনি একটা স্পোর্টস বাইকের তুলনা করেন তাহলে লুকস নিয়ে আপনারা কখনো কোনো কমপ্লেন করবেন না। এর লুকসে কোনো কমতি নাই। তো আপনারা এর হেডলাইট দেখলে দেখতে পাবেন এর একটা হ্যালোজেন টাইপ লাইট, এবং এর সাথে পাবেন দুটা স্পোর্ট টাইপ ডিআরএল লাইট। আর এর হেডলাইটের লুকসটা অনেক বেশি অ্যাগ্রেসিভ যে কোনো কমিউটার সেগমেন্টের বাইকের তুলনায়। তো আমরা যে গাড়িটি রিভিউ করছি সেটা হচ্ছে একটা ডাবল ডিস্কের বাইক। এর সামনের পিছনে আপনারা পেডাল ডিস্ক ব্রেক পেয়ে যাবেন, আর এর সামনের সাসপেনশনটি হচ্ছে টেলিস্কোপিক, এবং পেছনের সাসপেনশনটি পাবেন আপনারা মনোশক টাইপের। এই বাইকটিতে আপনারা ফুয়েল ক্যাপাসিটি পাবেন 12 লিটারের, এবং এর ট্যাঙ্কে আপনারা একটা স্পেসিফিকেশন পাবেন এর ফুয়েল এন্ট্রি পয়েন্ট। সব গাড়ি দেখবেন আপনারা এটা থাকবে মিডল পয়েন্টে, কিন্তু এই গাড়িটার আছে একটু সাইডে, যেটা অনেক বেশি জোস লাগে। এবং এর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 159.7 সিসি। এর ম্যাক্সিমাম পাওয়ার পাবেন আপনারা 16.2 PS অ্যাট 8250 RPM, এবং ম্যাক্সিমাম টর্ক 14.12 Nm অ্যাট 7250 RPM। এই বাইকটির প্রাইস অনুযায়ী এই বাইকটির টর্কটা অনেক বেশি, আর এমন প্রাইসে এরকম টর্ক কোনো কোম্পানি অফার করবে না। এবং আপনি যদি অল্প দামের ভিতরে একটা স্পোর্টি একটা ফিল পেতে চান তাহলে আপনার জন্য এই বাইকটি হবে বেস্ট। এর সামনে টায়ার সেকশন পাবেন আপনারা 90, এবং পেছনের টায়ার সেকশন পাবেন আপনারা 130। এই টায়ার দুটো অনেক বেশি উন্নত মানের। আপনারা এই বাইকে পেয়ে যাবেন একটা ফুল ডিজিটাল মিটার, এবং এই ডিজিটাল মিটারটি আপনার দিনের বেলায় দেখতে কোনো অসুবিধা হবে না। এই ডিজিটাল মিটারে আপনারা পেয়ে যাবেন একটা RPM মিটার, এর সাথে পেয়ে যাবেন একটা ঘড়ি এবং ফুয়েল ক্যাপাসিটি, প্লাস দেখতে পাবেন আপনারা স্পিড। এর সাথে আপনারা দেখতে পাবেন বাইকটির ট্রিপ, এবং আপনারা ইচ্ছা করলে বাইকটিতে ট্রিপ কাস্টমভাবে সেট করে দিতে পারেন। তো এই বাইকটির সিটিং পজিশনটা অনেক বেশি কমফোর্টেবল, এবং এর হ্যান্ডেলিংটাও খুব ভালো। এই গাড়িটির টপ স্পিড ওঠার পরে একটু ভাইব্রেশন হতে পারে, কিন্তু শুরুর দিকে বাইকটির কোনো ভাইব্রেশন আপনারা খেয়াল করবেন না। এটার ভাইব্রেশন শুরু হয় 70 স্পিডের পরে। সো আর এর কন্ট্রোলিংটা বেশ জোস। আর এটার যে সিটিং পজিশন সেটা আপনারা অনেক বেশি রাইড করতে পারবেন, কোনো ব্যাক পেন হবে না। আর যাদের হাইট 5 ফিট 5-এর উপরে তারা এটা অনায়াসে চালাতে পারবেন। আর যাদের হাইট একটু বেশি হয় তাহলে এটা একটু কন্ট্রোল করতে সুবিধা হবে আর কি আপনাদের। তবে এটা সিটিং পজিশনে একটু ডিসঅ্যাডভান্টেজ আছে। যাদের হাইট 5.10 বা তাদের উপরে তাদের একটু চালাতে সমস্যা হয়, তারা লং রাইডে গেলে তাদের হাঁটুতে পেনের সমস্যা হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল TVS APACHE RTR 164V রিভিউ। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন, আর সাপোর্ট করবেন অবশ্যই। প্লাস আপনাদের যদি কোনো গাড়ি রিভিউ চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।